এস মজুমদার কার ওপেটিক তো এই মেম্বার সাহেব এই নুর ইসলাম টুকু মেম্বার, ওনার নাম হলো টুকু মেম্বার বরুড়ার বরুড়া কালীবাজার ইউনিয়ন নাকি কালীবাজার ইউনিয়ন। তো উনি আমার এখানে আসছিলেন। এখন থেকে আমরা আজকে সবার 9টা সেশন ওনার চিকিৎসা দিই। 9টা না 9টা সেশন চিকিৎসা দিই। 9টা ওনার হলো হিপ জয়েন্ট খারাপ, দুইটাই হিপ জয়েন্ট বসে গেছে, একেবারে বসে গেছে, একটার সাথে একটা ফিক্সড হয়ে গেছে। তো আমরা 9টা চিকিৎসা ট্রিটমেন্ট দেওয়ার পরে ওনাকে আজকে আমরা দৌড়াইতে দিছি। বলেন আপনি দৌড়াইতে দিছি কিনা? আচ্ছা, তারপরে মানে ভিতরে হাঁটতে দিছি, উঠ বস করাইছি, হ্যাঁ নামাজ পড়ছেন সাজা দিয়ে, 20 টাকার নামাজ পড়ছেন সাজা দিয়ে। এখন আপনি একটু নিচে বসেন তো, নিচে বসেন। হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু না দিলে ওঠেন। হ্যাঁ, পাটা এখানে তুলুন তো। হ্যাঁ, চাপ দেন, সামনে চাপ দেন, আরো চাপ দেন। হ্যাঁ হ্যাঁ, ঘুরান, ওইদিকে ঘুরান, এদিকে ঘুরান, হ্যাঁ এদিকে ঘুরান, হ্যাঁ আবার ওইটা হ্যাঁ করেন, হ্যাঁ হ্যাঁ ওইদিকে ঘুরান, সামনে চাপ দেন, হ্যাঁ ওইদিকে ঘুরান, ওইদিকে ঘুরান। এইটা আপনি কতদিন পারতেন না? 6 মাস পারতেন না। 6 মাসে উনি কোনোভাবে পাটায় মানে 6 ইঞ্চিও উপরে উঠতে পারতেন না, উপরে উঠতে পারতেন না, এদিক থেকে ওইদিকে নিতে পারতেন না, এবং উঠবস করতে পারতেন না, কোনোটাই পারতেন না। তো সুতরাং ওনার হিপ জয়েন্ট দুইটাই আমরা কাজ করি। আজকে 9টা সেশন কাজ শেষে আমরা ওনাকে এই 1 সপ্তাহের জন্য ছুটি দিতেছি। 1 সপ্তাহ পরে আসার পর আমরা যদি 1 সপ্তাহ ঠিক থাকে উনি, তার 15 দিনের ছুটি দিব। 15 দিনের পরে যদি ওনার ঠিক থাকে তাহলে আমরা 1 মাস করে ছুটি দিয়ে ওনাকে কমপ্লিট করব। তো এই হলো আমাদের চিকিৎসার নিয়ম। তো সুতরাং আমরা চাই না যে আপনারা যারাই হিপ জয়েন্টের রোগী আছেন, যেখানেই আছেন না কেন, হিপ জয়েন্টটা যখন একটু জাম লাগে, হিপ জয়েন্টটা যখন একটু ভারী লাগে, পাটা যখন আলগি দিতে ভারী লাগে মনে হয়, অথবা পাটা ঘুরাইতে কষ্ট হয়, তখনই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন আশা করি। কিন্তু যখন একেবারেই ব্লক হয়ে যায়, যখন আর কোনোভাবেই ছুটে যায় না, একেবারে খেয়ে ফেলে, তখন আমাদের কাছে রুগীরা আসে সব ঢাকা, চিটাগং, তারপরে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড সব ঘুরে। তো এত ঘোরাঘুরির দরকার নেই। আপনাকে বোঝা উচিত যে আমার পাটা ঠিকভাবে এখানে উঠছে না কেন, আপনাকে বোঝা উচিত পাটা এদিকে ঘুরতেছে না কেন, এখানে ব্যথা কেন, এখানে ব্যথা কেন, এই শরীরে ব্যথা কেন। তো এইসব জয়েন্টে ব্যথা আছে মনে করলেই আপনাকে মনে করতে হবে যে আপনার হিপ জয়েন্ট এটা খুঁজছে। তো সুতরাং ওই রকম সময় আমাদের কাছে আসার পর আপনারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। খোদা হাফেজ।